যদি সিদ্দিক একটা ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হতে পারে, তাহলে একটা রোস্টার হয়ে আরেকটা রোস্টারকে রোস্ট করতে পারে। আর সেই জন্য আজকে চলে আসলাম ওনার পিছনে তালি বাজাইতে। ভাই, আমার দর্শককে আপনার নামটা একটু বলবেন? আমি কিবরিয়া। আর আমি শরীফ। ভাই, আমাকে চিনেন? না ভাই। আপনাকে চিনে কি হবে, আমি আসছি আপনার পিছনে তালি বাজাইতে, তালি বাজায় চলে যাবো। 3 লাইকি তালি বাজানো বাদ দেবো, কারণ আপনি কিবরিয়া ভাইকে নিয়ে রোস্ট করছেন। আমি মাসুদ রানা, কিবরিয়াকে পড়াবো আজকে সিরাতে না। কিন্তু ভাই সাবধান, সেই চিরাতে না যেন আবার নিজেরই পড়া না লাগে। তো বেশি বক বক না করে একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করেন দেখি। ভালো পথে ফিরে এসো বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। হেই হোয়াটসঅ্যাপ কাকা, আসসালামু আলাইকুম। মাসুদ 361। আমি আল্লাহ মাসুদ 361, কিন্তু ইন্ট্রোটা খুব চেনা চেনা লাগতেছে। নামাজ বাদ দিও না বন্ধু, এবারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, দিস ইজ ফারাবি। ও, এটা তো ফারাইবার ইন্ট্রো, মানে একেবারে হুবহু কপি। মানলাম ভিডিও করার জন্য অন্যকে কপি করতে হয়, তা বলে ইন্ট্রোটাও কপি করতে হবে ভাই। মানে কি বলবো, যাই হোক। আজকে কথা বলবো বাংলাদেশ জনপ্রিয় রোস্টার কিবরিয়া ভাইকে নিয়ে। কিবরিয়া ভাই ভয় পেন না। কি আরে বলুন কি? কিবরিয়া ভাই ভয় পেন না। উনি যেরকম কথা বললো যে উনি জঙ্গলে এসে বাঘকে শিকার করা শিখাইতেছে। আর হ্যাঁ, আপনার ভিডিও দেখতে দেখতে আমার 4 ইঞ্চি জিনিসটা হয়েছে 8 ইঞ্চি। হ্যাঁ, আপনার 4 ইঞ্চির জিনিস 8 ইঞ্চি হতেই পারে, কারণ উনি তো আর 2-1 দিন ধরে ভিডিও করতেছে না, উনি অনেকদিন যাবত ভিডিও করে আসতেছে। আর আপনার এতদিন ধরে 4 ইঞ্চির জিনিস 8 ইঞ্চি হতেই পারে। কিবরিয়া ভাই বাংলাদেশের একজন সেলিব্রিটি। আরে ভাই, ওটা সেলিব্রিটি বলে না, ওটা ওকে সেলিব্রিটি বলে। আরে আপনার ফ্যান আছে। আপনি কোনোদিন স্কুলে গেছিলেন? আমার তো মনে হয় আপনি কোনোদিন স্কুলে বারান্দায় যান নাই, কারণ সেলিব্রিটিদের ফ্যান থাকে না, ফ্যান ফলোয়ার থাকে। এইটাকে আবার গায়ে বাতাস নেওয়ার ফ্যান ভাবেন না। তাদের একটু মাঝে মাঝে জাগে। মাঝে মাঝে কি জানি আপনাকে তাদের বলে পিছন মারার ইচ্ছা জাগে। এত যতক্ষণ পিছন মারার ইচ্ছা থাকে, তাহলে রাজবাড়ি জেলায় আসতে বলেন, পিছন মারা খেয়ে যাবে। ওদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলুন। ওদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ভাই যদি কিবরিয়া ভাইয়ের পিছন মারার উদ্দেশ্য আসো, তাহলে কিন্তু একটু সাবধানে আসো, কারণ ওনাকে পিছন মারতে এসে নিজে এমন পিছন মারা খাইবা যে সোজা হয়ে দাঁড়ানোর শক্তি থাকবে না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমাদের কিবরিয়া ভাই কিছুদিন আগে অপবায়ের মতো ভুলে আছে, যার কারণে তার পাবনা পাঠাই দেওয়া হয়েছে। আসলে উনি পাবনা গেছিল আপনাদের মতো কিছু পাগল ছাগল মানুষের জন্য ওষুধ আনার জন্য। যাই হোক কিবরিয়া ভাই, মাইন্ড করবেন না। আচ্ছা ঠিক আছে, মাইন্ড করবেন না, তবে আপনাদের ছোট্ট একটা গল্প শোনাই। চীনের এক কবি একটা কবিতা লিখেছিলেন, যার বাংলা অর্থ হলো, যে বাল ছিঁড়তে পারবা না সে বাল নিয়ে টানাটানি কইরো না। আর উনি মনে হয় সেই কবিতাটা শোনে নাই, সেই জন্য আসলে একটু টানাটানি করতে, দেখি কিছু ছিঁড়তে পারি কিনা। কি মানুষ রে বাবা, ছি। তো আসুন এখন আপনাদের ছোট্ট একটা ঘটনা শোনাই। সেদিন রাতে ইউটিউবে ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা ভিডিও আসলো সামনে। ভিডিওর থাম্বনেলে লেখা ছিল কিবরিয়া ভাইকে সালাম জানালাম। ভাবলাম হয়তো কিবরিয়া ভাইয়ের 100 উপলক্ষে ওনাকে শুভেচ্ছা জানাইছে, তো ঢুকলাম ভিডিওতে দেখার জন্য। এখন ভিডিওতে ঢুকে দেখি এই সব বলতেছে। যাই হোক কিবরিয়া ভাই, মাইন্ড করবেন না, আপনারা দিলাম অনেক বাস। এই বিষয়টা কিছুটা এমন, মানে ভাতের সাথে কিছুটা গান্দা খাওয়ার মতো বিষয়। মানে পুরো ভিডিওতে খুঁজে কিবরিয়া ভাইয়ের কোনো বাস দর কিছুই খুঁজে পেলাম না, শুধু আলতু ফালতু কথা দিয়ে ভিডিও শেষ। আচ্ছা, যখন ভিডিওটা শেষ করছেন তাহলে ভিডিওর এন্ডিংটাও দেখে যাই কেমন। নাও কাম টু দা পয়েন্ট। মানে এটাও কপি। আর ভিডিওটা দেখে কিছুটা এমন বুঝতে পারলাম যে উনি কিবরিয়া ভাইকে নিয়ে রোস্ট করতে জাস্ট একটাই কারণে, আর সেই কারণটা হলে কিবরিয়া ভাই এখন ভাইরাল পারসন, আর তাকে নিয়ে ভিডিও বানাইলে পরে সেও ভাইরাল হয়ে যাবে। নাও কাম টু দা পয়েন্ট, এই ভিডিওটা বানানোর আমার জাস্ট একটাই উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা হলো, উনি যদি কিবরিয়া ভাইকে নিয়ে রোস্ট করতে পারেন, আর আমি কিবরিয়া ভাইয়ের জেলার লোক হয়ে আমি ওনাকে রোস্ট কেন করতে পারবো না? আর ভিডিওর শুরুতে কি যেন বললেন আপনি? তাহলে একটা রোস্টার হয়ে আরেকটা রোস্টারকে রোস্ট করতে পারে। মানে 2 দিন ইউটিউবে এসে নিজেকে রোস্টার দাবি করেন। কিবরিয়া ভাইয়ের মতো একজন মানুষ, সেও নিজেকে রোস্টার দাবি করেন, আর ইনি আসছে নিজেকে রোস্টার দাবি করতে। মানে কি বলবো, যাই হোক। মানে এনার চ্যানেলে ঘুরে ঘুরে কয়টা ভিডিও দেখলাম, মানে ভিডিওর যা অবস্থা, এর চেয়ে 18+ ভিডিও দেখাও অনেক ভালো। তোর মাথা নষ্ট। এই ভিডিওটাতে মাসুদ 61কে দেই নেই কোনো গালি, আর তার পিছনে কেমনে বাজাইছি তালি সেটাও কিন্তু জানি না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।